হাই ফ্রেন্ডস, তো দেখবেন এরকম কালার এসে গেলে কী করে ঠিক করবেন। দেখুন এখানে একটি কালার, এখানে একটি কালার, এখানে একটি কালার, এখানে একটি কালার। তো এর জন্য আমরা সামান্য কিছু কোনো একটি পার্টস খারাপ নয়, পিকচারটিও খারাপ নয়, এটি জাস্ট আপনার পিটিসি খারাপ, কয়েল খারাপ হতে পারে। আপনি তো কী করে এটাকে হাঁটাবেন, তো দেখতে থাকুন। ফার্স্ট এরম একটি ম্যাগনেট নিয়ে নেবেন, চুম্বক। এরম একটি চুম্বক নিয়ে এরম হালকা হালকা করে তো দেখতে থাকুন। তো আবার আমি দেখাচ্ছি, দেখুন চুম্বক নিয়ে খালি এরম করে নেবেন, বাস। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এরম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। তো দেখুন ক্লিয়ার হয়ে গেছে, পুরো কোনো নেই আর নেই। তো আরেকবার লাইনটি ডিসকানেক্ট করে দেখাচ্ছি। তো দেখুন ছবি পুরো ক্লিয়ার। তো অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।